নমস্কার। আজ দুই বোনে হাজির হয়ে গেছি চ্যালেঞ্জ ভিডিওর সাথে। একদম হাড্ডাহাড্ডি লড়াই, কোনো কথা হবে না। কি নিয়ে এসছি? প্রচন্ড রোদের তাপ, তাই নিয়ে এসছি গ্রীষ্মকালকে স্বাগত জানাতে আজকে আমরা পান্তা ভাতের সম্ভার নিয়ে ফুড প্লাজায় হাজির হয়ে গেছি। একদম সবাইকেই তো স্বাগত জানানো দরকার, সেই জন্যই। কি নিয়েছি দেখো, আলু পেঁয়াজ ভাজা, একদমই দেখা যাচ্ছে না, একটু দেখিয়ে নিই। এখানে নিয়েছি পেঁয়াজি আর কুমড়ো, এই দুটো বেসন দিয়ে ভেজে নেওয়া হয়েছে। এক বাটি চানাচুর, আর এসে গেছে দুখানা বড় বড় ফুলুরি। ফুলুরিটা দেখে আমার একটা জিনিস মনে পড়ছে, বুঝলি? হ্যাঁ, একটা ছোটবেলায় গান শুনতাম, মানে যখন আমরা 6-7-এ পড়তাম, সেই গানটা মনে আছে তো? ফুলুরি বিনা চাটনি कैसे बनी। আর দেখো বাজার থেকে এনেছি এরকম ছোট্ট ছোট্ট পেঁয়াজ। আর আলু ভাতে, আলু ভাতে সাথে ওটা না থাকলে পান্তা মানায় না। একদম এই নিয়ে আজকে চলে এসেছি চ্যালেঞ্জ ভিডিওর সাথে। আকর্ষণীয় সেকেন্ড চ্যালেঞ্জ তো অপেক্ষা করছেই। পেঁয়াজ 4খানা করে নিয়েছি, যতটা প্রয়োজন হবে ততটাই খাবে, কিন্তু বাকিগুলো সবই শেষ করতে হবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করে দিই। একদম। তবে এই পেঁয়াজগুলো ভীষণ ঝাল, জানিস? হ্যাঁ, ছোট পেঁয়াজে, সেই কাট পেঁয়াজ নয়, তার থেকে একটু বড়। 3, 2, 1 স্টার্টিং। নামগুলো বলা হয়, তাহলে শেষকালে বলে দেবে। আজকে বন্ধুদের নামের খাতা নিয়ে বসেছি, বন্ধুদের নামগুলো সব ভিডিও শেষে বলে নেব।
একদম খুব ভালো খেলাম আজকে, তাই না? কয়েক সেকেন্ডের ব্যবধানে মনে হয় আমি হেরে গেলাম। একদম। চলো হাত ধুয়ে সেকেন্ড চ্যালেঞ্জ নিয়ে আসছি। হাত ধুয়ে চলে এলাম বন্ধুদের নাম নিয়ে। আগে বন্ধুদের নাম বলে নেওয়া হবে, তারপর আমরা সেকেন্ড চ্যালেঞ্জে যাব। চলো। পাঞ্চালী পণ্ডিত রঘুনাথগঞ্জ থেকে, রূপরেখা গোস্বামী, রাজ হরিজন। তুমি কিন্তু খুব ভালো করে পড়াশোনা করো রাজ, যাতে পরীক্ষার রেজাল্টটা খুব ভালো হয়। মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, আর অবশ্যই ভালো থেকো। মঞ্জু সাহা কলকাতা থেকে, প্রিয়াঙ্কা মিশ্র এগরা গোকুলপুর থেকে, ও প্রিয়াঙ্কা মিশ্রর মা পিয়ালি মিশ্র। প্রত্যেক বন্ধু সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের সাথে আর পাশে থেকো। চলো, বন্ধুদের নাম বলা হয়ে গেছে, এবার কি নিয়ে এসছি? সেকেন্ড চ্যালেঞ্জ নিয়ে এসছি। আজকে অনেকদিন দিদি পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাই একটু পুরনোকে একটু ঝালাই করে নেওয়া হোক, যে ওর কতটা কি মনে আছে না আছে। তা আজকে একটু অন্যরকম চ্যালেঞ্জটা, মানে সেকেন্ড চ্যালেঞ্জটা। তা কি করতে হবে আমার দিদিকে? কিছুই না, একদম সোজা একখানা জিনিস, একখানা খাতা আমি নিলুম, একটা পেন নিয়েছি, ওকে দিয়ে দেবো। ও এবার মুখে পেনটা নেবে, নিয়ে মুখে করে আমার নামটা একটু লিখবে। নে লেখ, দেখি। এ মা, কত সহজে বলে দিল কবিতা। কি বলছেন আপনি? তো চুপ করে রয়েছেন। মুখে করে ধরে আমি ওর নামটা লিখবো? কিসে লিখবো? এই তো খাতাটাই লিখবি তুই। বল, হিন্দি ইংরাজি কিসে লিখবো? ইংরাজিতেই লেখ, অনেকদিন পড়াশোনা বন্ধ আছে। একটু উঁচু হয়ে নেবো? হ্যাঁ একদম, তুই উঁচু হ, হাঁটু গাল যা খুশি কর না, করে তুই আমার নামটা লিখে ফেল। আমি পারবো? তারপরে এক দেবো, দেখবি মার কিরকম। চল হাঁটু গেড়ে নিয়ে লেখ। কে? এ। কে?
হয়েছে? বাহ, খুব সুন্দর হয়েছে। KAKULI, কাকুলি, ঠিক লিখেছে? একদম। আচ্ছা, ঘুরিয়ে একটু দেখিয়ে দাও। সব থেকে দেখি। এই তো। খুব সুন্দর হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। জানো, যাকগে, তুই যে ছোট বোনের নামটা মনে রেখেছিস, লেখাটা। দেখেছেন, সব থেকে একটা বড় কথা কি হলো জানো, আমার মুখ থেকে এতক্ষণ কেন একটাও কথা বেরোলো না? সেই বাচ্চাদের যেমন লাল পড়ে, আমার না এই পেনটা ধরে ওরকম লাল ঝরে যাওয়ার মতো হচ্ছিল, ওই জন্য আমি আর কথা বলিনি। তোকে আমি চুষি কাটি দিয়েছিলাম। ওই জন্য আমি আর একটা এতক্ষণ পরে পেনটা বের করে মুখটা একটু এ করে নিয়ে তারপরে কথা। ওই যে মুখের মধ্যে পেনটা দিয়েছিলাম, মানে তোকে চুষি কাটি দিয়ে দিয়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পান্তা ভাত অনেকদিন পরে খেলাম, আর সাথে তোমাদের কাকুলিদির নামটা যে লিখতে পেরেছি সেকেন্ড চ্যালেঞ্জে, এটাও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাক, আবার চলে আসবো হয় চ্যালেঞ্জ নাহলে ইটিং শো নিয়ে। আজকের মতো আসি, টাটা। টাটা।